ইফরাজ ইহান শোনো, ওই দেখো আকাশে এরোপ্লেন যাচ্ছে, টাটা করে দাও। ইফরাজ ইহান ওই দেখো এরোপ্লেন ডান্স করছে, কেমন ডান্স করছে বলো তো? ইহান তুমি এত দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছ? ওই দেখো মাম্মি, পাপা এসেছে। মাম্মি একটা ম্যাজিক দেখাবো, দেখবে? ম্যাজিক? কি ম্যাজিক দেখাবে? দেখো। মাম্মি একটা ম্যাজিক দেখাবো, দেখবে? ম্যাজিক? কি ম্যাজিক দেখাবে? দেখো। মাম্মি মাম্মি আমিও দাদার মতো ম্যাজিক দেখাবো। দেখাও। ইফরাজ এখানে তুমি কি আঁকছো? বাহ ইফরাজ, লাভের মধ্যে মা লিখেছে। তোমার ভালো লেগেছে? হ্যাঁ সোনা, আমার খুব ভালো লেগেছে। আরিস তুমি কোথায় এসেছো? সমুদ্রে। সমুদ্রে? হ্যাঁ। ও আরিস এসেছে সমুদ্রে। এই যে আরিস এখন সমুদ্রের বিচের ধারে বসে বসে হাওয়া খাচ্ছে, তাই তো আরিস? হ্যাঁ। আচ্ছা বলো, আমার নাম আরিজ খান। সবাই লাইক করো। এখানে কে শুয়ে আছে? এটা কে? আরে এটা তো ইফরাজ। তুমি এখানে শুয়ে আছো কেন ইফরাজ? আমি ভিটামিন পাচ্ছি। ভিটামিন পাচ্ছ? কি ভিটামিন? ভিটামিন ডি। ভিটামিন ডি পাচ্ছ? তাই ওই জন্য রোদে ইফরাজ বসে আছে। এই দেখো এদিকে সমুদ্র আর ইফরাজ এখানে বসে আছে। ইহান তুমি ওইভাবে কি দেখছো? তুলে নাও তুলে নাও, তোলো তোলো তোলো। এই পা দিয়ে তুলতে হয়, হাত দিয়ে তোলো। এ বাবা দেখো কি অবস্থা, এরকম করে তুলে কেউ? বোকা। এই নাও পরো, পরে নাও। এই তো চশমা পরেছো, খুব সুন্দর হয়েছে। ইফরাজ তুমি কান্না করছো কেন? চলো এই যে পাপা নিয়ে যাবে, যাও। এই যে ইহানও কান্না করছে, এদিকে ইহানও কান্না করছে যাবে বলে। হরিশ তুমি কি নামবে? হ্যাঁ হরিশও নামবে। এবার ইহান যাবে ওর পাপার কাছে। এবার আমরা বাড়ি যাব, আমাদের চেক আউট হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব। হরিশ কোথায় যাবে? বাড়ি। ইহান কোথায় যাচ্ছ? ওখানে যাবে? এইটাই উঠবে ফিসে? তাই এই যে আমরা এবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আর ইফরাজের পাপা ইফরাজের ছবি তুলে দিচ্ছে। আরিজ আসো, এই চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি, টাটা টাটা টাটা। আচ্ছা আসো আসো আসো, যা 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 যা। আচ্ছা না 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 না, আসো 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 আসো, হাত দাও হাত দাও। এই তো গুড বয়, আসো চলো। কি খাচ্ছ? কি খাচ্ছ? চকোস। এই যে ইফরাজ ব্রেকফাস্টে চকোস নিয়েছে। আরিজ কি খাচ্ছ? কেক। চকোস তুমিও খাচ্ছ? না তোমার হাতে কেক আছে।
আর এদিকে ইহানকে দেখো, ইহান হাতে একটা ব্রেড নিয়েছে আর রাউন্ড করে ঘুরে বেড়াচ্ছে। ইহান কোথায় যাবে? বাড়ি যাব। বাড়ি যাবে কেন? ঈদ আছে তো সেই জন্য। ঈদ আছে তাই? আচ্ছা চলো তবে। এই যে এদিকে ইফরাজও রেডি হয়ে গেছে। ইফরাজ কোথায় যাবে? বাড়ি যাব, ঈদ আছে না তাই। আর এখন রোহিত আর সরফরাজকে টাটা করে দিচ্ছে। টাটা টাটা টাটা। ইহান আরিজকে টাটা করে দাও। টাটা করো। টাটা টাটা। এই নাও ভাই, আমি একটু খেয়েছি, তুমি একটু খাও। টেস্টি টেস্টি। টাটা। এদিকে ইফরাজ আর আরিজও দুজন দুজনকে টাটা করে দিচ্ছে। তো এই যে গাড়ি এসে গেছে আর আমরা এখন গাড়িতে উঠে পড়ছি। টাটা আরিজ। আরিজ আমাদের সাথে আসবে বলে কান্না শুরু করে দিয়েছে। দেখো আরিজ কান্না করছে, আরিজ আসার জন্য কান্না করছে। ইহান আরিজকে একটু খাইয়ে দাও। ওকে মাম্মি, এই নাও ভাই, তুমিও খাও। টেস্টি টেস্টি। ইহান তুমি কি নেবে? মাম্মি, আমি এই ডেয়ারি মিল্ক চকলেট নেব। আর ইফরাজ কি নেবে? আমি এই সমস্যাটা নেব। মাম্মি, আমি এই পিজাটাও নেব। পিজাও নেবে? আচ্ছা ঠিক আছে। এই নাও ডেয়ারি মিল্ক, এটা ইহান তুমি নাও, এটা ইফরাজ তোমার। আমি এইটা নেব না, আমি এই বড় চকলেটটা নেব। এই দেখো বন্ধুরা, আমি বড় চকলেট নিয়ে নিয়েছি। এই চকলেটটা আমার মোবাইল, আমি মোবাইলে কথা বলবো। হ্যালো। ইফরাজ তুমি এভাবে কান্না করছো কেন? আমি আইসক্রিমটা খাবো, এটা আমাকে কিনে দাও। না, ডক্টর তোমাকে আইসক্রিম খেতে না বলেছে, আইসক্রিম কিনে দেব না। প্লিজ মাম্মি, দাও না একটা। দেবে না তো ঠিক আছে, আমি নিজেই খুলে নিয়ে নিচ্ছি। খুলতে পারো যদি খুলো। ধুর, পাচ্ছি না। এই দেখো, তুমি দাওনি, আমার পাপা কিনে দিচ্ছে। বন্ধুরা, এই খুশিতে আমি একটু ডান্স করে নি। ইফরাজ ইফরাজ ওই দেখো এরোপ্লেন যাচ্ছে। ইফরাজ এরোপ্লেনের পেছনে দৌড়াচ্ছে, কাল রাত্রিবেলাও দৌড়াচ্ছিল। চলে গেছে, আবার আসবে, অনেক আসবে, তুমি আসো। চলো। এই যে ইফরাজ, সাবরিন আর আমরা সবাই এসে গেছি এখন ছাদে। এখন কি করবে বলো, কি করতে এসেছো বলো? কেক কাটিং করব। চলো তবে কেক কাটিং করবে। যেহেতু দীঘাতে আমাদের ফার্স্ট মিট ছিল, সেই জন্য দাদা একটা কেক নিয়ে এসেছে হ্যাপি দীঘা জার্নি কেক কাটিং এর জন্য। এই যে এবারে আমরা কেকটা কাটিং করব। চলো। হ্যাপি দীঘা জার্নি। কেক কাটিং করতে করতে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই টেরিস থেকে সমুদ্রের ধারে এই যে দোকানগুলো দেখো। আর এখন বাজে রাত্রি 11টা নাগাদ, তো এখন আমরা কেক কাটিং করছি। তোমাকে দেয়নি পাপা? সবাই প্লেটে দিয়েছে, ইফরাজের প্লেট খালি আর সাবরিনেরও প্লেট খালি। এবারে কি হবে? হ্যাঁ, এই তো দিয়েছে। খুশি হয়েছো? খাও খাও খাও, টেস্ট করে দেখো, টেস্ট করে কেমন কেমন। ইহান তুমি পাপার সাথে কোথায় যাচ্ছো? মাম্মি, পাপা আমাকে ডলফিন, শার্ক আর হোয়েল দেখাতে নিয়ে যাচ্ছে। তাই নাকি? কোথায়? চলো আমিও তোমার সাথে যাই। ওকে মাম্মি, আসো আসো।
ওই দেখো ইহান ডলফিন, স্যার খাঁ করে আছে। ওই দেখো একটা হুইল। ও বাবা এত বড়। হ্যাঁ। ওরে বাবা রে, পাপা আমাকে কি সব প্রাণী দেখাচ্ছে, আমার তো খুব ভয় করছে। আমি এখান থেকে তাড়াতাড়ি করে পালাই বাবা। ইহান যেও না, চলে আসো, এগুলো তো অরিজিনাল নয়, এগুলো নকল। তোমার ভয় করছে? আচ্ছা চলো এখান থেকে। এদিকে আছে সাবরিন, আর এদিকে আছে ইহান তো ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আছে ইফরাজ। কিসের জন্য তোমরা দাঁড়িয়ে আছো বলো? এরোপ্লেন। হ্যাঁ, এরোপ্লেন দেখার জন্য দাঁড়িয়ে আছে, দূরে আছে এখন। এই যে কোথায় ল্যান্ড করবে? ওই সামনে ল্যান্ড করবে। তো গাইস দেখো, ইফরাজ এখন স্লিপ করছে। উড়ে যাচ্ছে একদম। আচ্ছা এদিক দিয়ে, আচ্ছা এদিক দিয়ে, এদিক দিয়ে চলো। ইফরাজ মাহি, এখানে অনেকগুলো স্টার ফিশ আছে, ধরে দেখাতে পারবে? মাছ ধরো, ধরো মাছ ধরো ইফরাজ, স্টার ফিশ আছে। ওয়াও, মাহি পেয়েছে একটা স্টার ফিশ। দেখি দেখি দেখি। এই দেখো স্টার ফিশ, এই ছেড়ে দিয়েছে। ঠিক আছে, যেতে দাও, যেতে দাও, চলে যাও। এই দুই ভাই নাচ করছো কেন? তোমরা দুই ভাই নাচ করছো কেন? ডাব, ও এতগুলো ডাব পেয়ে খুশি হয়ে নাচ করছে। খাবে তো? ইহান, ইহান তুমি খাবে? হ্যাঁ মাম্মি, আমিও খাবো। এইরকম করে খাবে? স্ট্রো দিয়ে দেব। হ্যাঁ, এই দেখো আমি ডাব কেটে এনেছি, খেয়ে নাও, খেয়ে নাও। ভালো। এই যে ইহানও খাবে, খাও। ইহান তোমার কেমন লাগছে? ইহান তোমার কেমন লাগছে? কেমন কেমন টেস্টি? ওলি বাবা। ইফরাজ, ইফরাজ কি দেখে অবাক হয়ে যাচ্ছ তুমি? পাখা কোথায়? চলো তো দেখবো আমরা। চলো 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 দেখি তো। ওই দেখো কতগুলো পাখা। চলো। ওয়াও, এত বড় বড় পাখা। হ্যাঁ, এখানে তো অনেক বড় বড় পাখা আছে, আর কতগুলো আছে দেখো। আমি ওই বড় পাখাটাকে ধরবো, আমি তোমাকে হাওয়া করব। অনেক উঁচুতে আছে, ওটা তুমি ধরতে পারবে না, আর নাড়াতেও পারবে না। তাহলে চলে যাই, টাটা লাইট। এই তো, এই তো খাবার এসে গেছে ইফরাজ। তখন থেকে বলছিলে না খাবার আসেনি কেন, আসেনি কেন, এই তো এসেছে। আমি মজা করে খাবো। মাম্মি ওই দেখো কত বড় মানুষ। কোথায় মানুষ? এইটা, এটা তো জোকার, এটা মানুষ নয়। আমার খুব ভয় লাগছে, ওরে বাবা রে, পালাই আমি। আরে এটা তো স্ট্যাচু। আমি বেলুনটা নেবো যাই স্ট্যাচুর কাছ থেকে, এই নিয়ে নি। আরে আসছে না কেন বেলুনটা? আসছে না তো। মনীষা নিবি? আসছে না। কি ব্যাপার হলো? এটা কি আদৌ স্ট্যাচু নাকি অন্য কেউ? ইফরাজ, হাই পড়ে গেছো, ওঠো ওঠো ওঠো।
এখানে এখানে পাপা এই যে বেলুন ফোলাচ্ছে কিসের জন্য? হ্যাঁ, বেলুন কিসের জন্য ফুলাচ্ছে? কিসের জন্য বেলুন ফুলাচ্ছে পাপা? কেক কাটিং হবে। কেক কাটিং কিসের জন্য হবে? কেক কাটিং ভাইয়ের জন্য, ভাইকে গিফট দেওয়া হবে। ভাইকে গিফট দেওয়া হবে। আজকে ভাইয়ের কি আছে? ডগ। হ্যাঁ, ডগ। কি আছে আজকে ভাইয়ের? বার্থডে সেলিব্রেশন হবে। বার্থডে সেলিব্রেশন হবে, তাই তো তুমিও বেলুন ফোলাও। এই যে পাপা এখানে 3টা বেলুন ফলিয়েছে আর ওই যে ফেটে যাচ্ছে, তুমি ফোলাও। ওটা তো ফোলানো ছিল। ফুলিয়ে আছে। হুম।